আজকে তোমাদের জন্য রয়েছে একটি বেস্ট গিফট। তো আজকে তোমরা যারা যারা রেডমি প্যাডের রিভিউ করতে বলেছো তাদের জন্য আজকে আমরা সেই প্যাডটি নিয়ে এসেছি। তো তোমরা যারা যারা চাচ্ছ যে 15 থেকে 20 হাজারের মধ্যে একটি বেস্ট প্যাড আমাদের দেখান, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। কারণ রেডমি যে প্যাডটি লঞ্চ করেছে তার রেট কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে 16 থেকে 17-এর মধ্যেই রয়েছে, এবং বেস্ট প্যাড আমরা বলতে পারি যেই প্যাডটির মাধ্যমে তোমরা তোমাদের যাবতীয় কাজ খুব সহজেই করতে পারবে। তো সেই প্যাডটি আজকে আমরা নিয়ে এসেছি। আমাদের কাছে রয়েছে 128 জিবি যে ভেরিয়েন্টটি, সেই ভেরিয়েন্টটি তোমাদের জন্যই বিশেষভাবে নিয়ে আসা। এই প্যাডটিকে আজকে আমরা আনবক্স করব, এবং আনবক্স করার সঙ্গে সঙ্গে এর যে ফিচার্স সেই ফিচার্স তোমাদের জানাবো, এবং তার সঙ্গে সঙ্গে এই প্যাডটি তোমাদের জন্য ভ্যালু ফর মানি হবে কিনা, এই প্যাডটির ইন হ্যান্ড ফিল কেমন, সেই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে যাতে প্যাডটি সম্পর্কে কোনো তথ্য মিস না হয়। তো চলো প্যাডটিকে সবার প্রথমে আনবক্স করে নেব, এবং আনবক্স করার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত তথ্য জানিয়ে দেবো। তো প্যাডটিকে আনবক্স করা যাক। তো এটিকে আনবক্স করার আগে আমরা দেখবো এর বক্সের মধ্যে কি কি লেখা রয়েছে। তো আমাদের আগে আমরা বললাম 6 জিবি এবং 128 জিবি যে ভেরিয়েন্ট, সেই ভেরিয়েন্টটি আমাদের কাছে রয়েছে, এবং মুনলাইট সিলভার কালার যেটি রয়েছে সেটি আমাদের কাছে কিন্তু সেই ভেরিয়েন্টটি রয়েছে, এবং এটি কিন্তু কোয়ালিটি সার্টিফাইড একটি ট্যাব, এবং অবশ্যই এইখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে ডু নট অ্যাকসেপ্ট ইফ সিল ইজ ব্রোকেন। তো অবশ্যই তোমরা যখন প্যাডটি নেবে তখন কিন্তু দেখে নেবে যাতে সিল কোনোভাবেই কাটা না থাকে। তো এই বক্সের মধ্যে কিন্তু আর কোনো কিছু লেখা নেই, শুধুমাত্র এতটুকুই বলা আছে। তো এর যে প্রাইস কিন্তু এইখানে বলে দেওয়া হচ্ছে 33,999। তো যাই হোক, তোমরা 16 থেকে 17 হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবে ফ্লিপকার্ট থেকে যদি বাই করো, বা বিভিন্ন রকম ওয়েবসাইটগুলো থেকে যদি বাই করো। তো আমরা প্যাডটিকে সবার প্রথমে ওপেন করব, দেখবো এর বক্সের মধ্যে কী কী দেওয়া হচ্ছে। তো ওপেন করার সঙ্গে সঙ্গে উপরের মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ মেন যে ডিভাইসটি সেটি রয়েছে, এবং এর মধ্যে একটি কিন্তু খুব সুন্দর প্যাকেজিং দেওয়া রয়েছে, এবং প্যাকেজিংয়ের মধ্যে কিন্তু এখানে বলা হচ্ছে 90 হার্টজের ব্যাটারি স্মুথ একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, এবং ডিসপ্লে সাইজ কিন্তু 10.61 ইঞ্চ রাখা হয়েছে। ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া রয়েছে, যেই জন্য সাউন্ড কোয়ালিটি কিন্তু আরও ভালো হবে, এবং এইখানে একটি কিন্তু পাওয়ারফুল চিপসেট দেওয়া রয়েছে, হাই পারফরমেন্স মিডিয়াটেক হিলিও G99 6nm অ্যাডভান্সড প্রসেসর দেওয়া আছে, এবং তার সঙ্গে সঙ্গে 8000 mAh এর একটি ব্যাটারি দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে এখানে কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, কিন্তু বক্সের মধ্যে 22.5 ওয়াটের একটি চার্জার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, এবং ফ্ল্যাগশিপ লেভেল ইউনিবডি ডিজাইন রয়েছে এই প্যাডটির মধ্যে। তো সবার প্রথমে আমরা প্যাডটিকে সাইডে রাখবো এবং দেখবো বক্সের মধ্যে কি কি দিচ্ছে রেডমি। তো বক্সের মধ্যে যদি তোমরা দেখো, এইখানে কিন্তু বক্সটি একদম ক্লিন রয়েছে। তো এইখানে কিছু হয়তো রয়েছে, তো এটিকে ওপেন করে নেব। তো সবার প্রথমেই কিন্তু প্রত্যেকটি কোম্পানি যে ডকুমেন্টেশন দেয় সেই ডকুমেন্টেশনগুলি রয়েছে, অর্থাৎ ইউজার ম্যানুয়াল রয়েছে, যেগুলি কোনো কাজের নয়। যাই হোক, এটিকে আমরা সাইডে রেখে দেবো, এবং তার সঙ্গে সঙ্গে দেখে নেব এইখানে একটি 22.5 ওয়াটের একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, যেই অ্যাডাপ্টারটি তোমাদের প্যাডটিকে চার্জ করার জন্য কিন্তু খুবই দরকারি। এটিকেও সাইডে রাখবো, এবং তার সঙ্গে সঙ্গে এইখানে রয়েছে একটি USB-A থেকে Type-C একটি পোর্ট, USB-A থেকে Type-C একটি যে কেবল, ডাটা কেবল হয়, সেটি দেওয়া আছে, এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু একটি সিম ইজেক্টর টুল দেওয়া আছে, সাধারণ টাইপের একটি সিম ইজেক্টর টুল। এই বক্সের মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, একদম পরিষ্কার রয়েছে বক্সটি। এই বক্সের মধ্যে আর কোনো কিছু দেয়নি রেডমি। তো বক্সটিকে সাইডে রাখবো, এবং বাকি জিনিসগুলোকেও সাইডে রাখবো, এবং এইবার দেখে নেবো আমাদের বহু প্রতীক্ষিত যে প্যাডটি, সেই প্যাডটিকে। তো প্যাডটিকে কিন্তু একটি অন্যরকম টাইপের একটি প্যাকেজিং করার চেষ্টা করা হয়েছে। তো এটিকে আমরা ওপেন করে নেব। তো প্যাডটির যে মুনলাইট সিলভার কালারটি রয়েছে সেটি তোমরা যদি দেখো তাহলে এইখানে কিন্তু তোমাদের পছন্দ হবে, কারণ খুব সুন্দর একটি কালার এইখানে কিন্তু দেওয়া হয়েছে, এবং সঙ্গে সঙ্গে এইখানে যদি তোমরা দেখো তাহলে 8 মেগাপিক্সেলের কিন্তু একটি ক্যামেরা সেন্সার দেওয়া রয়েছে, এবং এইখানে তোমরা যদি দেখো তাহলে রেডমির যে ব্যাজিং সেই ব্যাজিং দেওয়া রয়েছে, এবং পিছনটা কিন্তু একদম যদি তোমরা দেখো একদম স্মুথ একটি ব্যাক প্যানেল দেওয়া হয়েছে, এবং এটি কিন্তু সিলভার ব্যাক প্যানেল, সেই জন্য কিন্তু যে এর ইন হ্যান্ড ফিল সেটি কিন্তু তোমরা পিছন থেকেই প্যাডটির পিছনেই কিন্তু তোমরা টের পাবে যে কত সুন্দর লাগছে, এবং তার সঙ্গে সঙ্গে প্যাডটির যে থিকনেস সেই থিকনেস কিন্তু আরও প্যাডটিকে মজাদার করে তুলছে। তো এই যে প্যাডটি, এই প্যাডটির বাঁ সাইডে কিন্তু কোনো কিছু নেই। উপরের দিকে যদি দেখো তাহলে এইখানে একটি স্পিকার গ্রিল, এবং এই সাইডে একটি স্পিকার গ্রিল, তার সঙ্গে সঙ্গে এখানে
পাওয়ার বাটন দেওয়া রয়েছে এবং এইখানে কিন্তু মিডিলে তোমরা যদি দেখো ডলবি অ্যাটমসের যে ব্যাজিং সেটি কিন্তু এইখানে রয়েছে। এবং ডান সাইডে যদি আমরা দেখি তাহলে এখানে ভলিউম আপ ডাউন বাটন রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে কিছু মাইক্রোফোন দেওয়া রয়েছে এবং সিম ট্রে কিন্তু এইখানে দেওয়া হয়েছে। এবং নিচের দিকে যদি দেখো তাহলে এইখানে কিন্তু তোমাদের আবারও স্পিকার গ্রিল দেওয়া রয়েছে দুইটা, তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু একটি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে প্যাডটিকে চার্জ করার জন্য। এবং সামনের দিকে যদি দেখো তাহলে এখানে একটি সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে, যেই সেলফি ক্যামেরা বা তোমরা এটিকে ওয়েব ক্যাম হিসাবে তোমাদের কাজ করতে পারবে। তো এখন পালা প্যাডটিকে ওপেন করে নেওয়ার। তো প্যাডটির সম্পর্কে প্রসেসর, ব্যাটারি, তার সঙ্গে সঙ্গে প্যাডটির মধ্যে 6GB র্যাম, 128GB ইন্টারনাল মেমোরি সব কিছু কিন্তু আমরা জানলাম। তো এখন প্যাডটিকে ওপেন করে নেব এবং দেখবো এর ক্যামেরা পারফরমেন্স কেমন দিচ্ছে রাত্রিবেলা, এবং তার সঙ্গে সঙ্গে প্যাডটির যে স্ক্রিন রয়েছে স্ক্রিনটি কতটা স্মুথ কাজ করছে। যেহেতু 90 হার্জের ব্যাটারি স্মুথ স্ক্রিন বলা হচ্ছে রেডমির তরফ থেকে, সেটিও আমরা দেখে নেবো। তো প্যাডটিকে ওপেন করা যাক। তো আমাদের প্যাডটি আমরা ওপেন করে নিয়েছি বা অন করে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে বিগ স্ক্রিনটি, সেই স্ক্রিনটি তোমাদের সামনে রয়েছে এবং এর যে স্ক্রিনের রিফ্রেশ রেট যেটি বলা হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। তো আমরা চালিয়ে যা বুঝলাম তাতে 90 হার্জের রিফ্রেশ রেট মানে কিন্তু এই প্যাডটি অনেকটাই স্মুথলি কাজ করছে, যেটি বলা হচ্ছে ব্যাটারি স্মুথ। তো অবশ্যই অনেকটি স্মুথলি কাজ করছে। তো তোমরা যদি পারচেস করতে চাও, যদি তোমাদের স্ক্রিন নিয়ে কোশ্চেন থাকে, তাহলে আমি মনে করছি যে স্ক্রিন নিয়ে কোনো রকমের কোনো সন্দেহ নেই, খুব ভালো একটি স্ক্রিন দেওয়া রয়েছে এবং এর যে পারফরমেন্স সেটিও কিন্তু ভালো পারফরমেন্স দেওয়া হয়েছে। এবং এখন তোমাদেরকে আমরা দেখাবো যে এর সাধারণভাবে একটি ক্যামেরা টেস্ট দেখাবো, অর্থাৎ এর যে ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরাটি রাত্রিবেলা বা কেমন পারফরমেন্স দিচ্ছে। তো প্যাডের ক্যামেরা কিন্তু কেউই দেখে না, তারপরেও কিন্তু অবশ্যই দেখে নিতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এর যে চার্জারটিকে এখানে ফোকাস করেছি এবং এটিকে একটি ফটো তুলে নিলাম। তো তোমরা এই যে এই চার্জারটির ফটোটি যদি দেখো তাহলেই তোমাদের ধারণা হয়ে যাবে যে কী টাইপের একটি ডিসেন্ট টাইপের কিন্তু ক্যামেরা দেওয়া হয়েছে, যেটি অবশ্যই তোমাদের ভিডিও কলিংয়ের ক্ষেত্রে কাজে দেবে অথবা তোমাদের ওয়েব ক্যাম হিসেবে কাজ করবে। খুব ভালো ফটো কিন্তু এই ক্যামেরার মধ্যে আসবে না, তো কেউ ফটোর জন্য আশা করি এই প্যাডটি কিনবে না। তো তোমাদের যে কাজগুলি সেই কাজগুলি খুব ভালোভাবে খুব স্মুথলি হয়ে যাবে, কারণ এই স্ক্রিনটি কিন্তু খুবই স্মুথ কাজ করছে। তবে যত দিন যাবে, দিন যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর যে পারফরমেন্স কিছুটা হলেও কমতে পারে। তো প্যাডটির আমরা আনবক্সিং করলাম, তার সঙ্গে সঙ্গে এর যে ফিচার্সগুলো সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে এর ক্যামেরা পারফরমেন্সের কিছুটা একটা নমুনা তোমাদের দেখিয়ে দিলাম। তো অবশ্যই 16,000, 16,500, 17,000-এর মধ্যে খুব ভালো একটি প্যাড তোমরা যদি তোমাদের এডুকেশনাল পারপাসের জন্য ইউজ করতে চাও বা তোমাদের সিনেমা এক্সপিরিয়েন্সকে আরও বেটার করতে চাও বা বিভিন্ন রকমের মুভি দেখতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি তোমাদের প্রেফার করবো তোমরা প্যাডটি পারচেস করতে পারো। এবং অনেকেই কিন্তু এই প্যাডগুলির মধ্যে বিভিন্ন রকমের গেমিংয়ের জন্য নিতে চায়, তাদের জন্য বলবো না, এই প্যাডগুলি তোমাদের জন্য নয়। তোমরা আরও ভালো প্যাড দেখতে পারো, বিভিন্ন রকম কোম্পানিগুলো রয়েছে, তো সেই কোম্পানিগুলো দেখতে পারো, কারণ এর যে প্রসেসর সেই প্রসেসর কিন্তু তোমাদেরকে গেমিংয়ের মধ্যে ভালো এক্সপিরিয়েন্স দেবে না। তাই অবশ্যই তোমরা যদি এডুকেশনাল পারপাস বা তোমাদের মুভির জন্য তোমরা এই প্যাডগুলি নিতে চাও বা ডেইলি ইউজের জন্য বা তোমাদের কাজের জন্য নিতে চাও, সেই কারণে কিন্তু তোমরা বা সেই পারপাসে কিন্তু তোমরা নিতে পারো। তো অন্য কিন্তু যে আমি প্রথমে বললাম গেমিংয়ের জন্য কিন্তু এই প্যাডগুলি নয়। তো 16-17 হাজার এক্সপেন্ড করাই যায় এই প্যাডগুলির জন্য, যেহেতু প্যাডটির তোমরা স্ক্রিনটি দেখলে তার সঙ্গে সঙ্গে পারফরমেন্স এবং এই যে ইন হ্যান্ড ফিল সেগুলিও কিন্তু একদম খুব ভালো আমি বলবো। তাই অবশ্যই তোমরা প্যাডটিকে পারচেস করতে পারো, খুব ভালো একটি প্যাড। তো আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এইরকম ভিডিওগুলো নিয়ে আসি তোমাদের জন্য। যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলিকে লাইক করতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।